फ्रेंड्स वेलकम बैक माई चैनल आशा कर प्रत्येके भलो आज तो फ्रेंड्स प्रत्येक दिन मत आज एक नतून भिडियो नहीं चले चेष्टा कर प्रत्येक दिन तुम्हारे एक भिडियो उपहार देर बाट चेष्टा करब दुटो कर देर बाट दुटो जो को दिन ना देते काजेर चेपे बाट एक तो तुम्हारे देवई देव तो एखन पौने दुटो मत बजे भिडियो पोस्ट करते करते जानी ना ठीक कटा बजे तो ये टाइम भिडियो करते बसे गेछि तार कारण कल के एक भिडियो देखल सुतेबार तो से ही भिडियोते अर्थात और बसलेटर चैनल जो भिडियोटी कल के पोस्ट करो क्योंकि कल के कोनो रकम ब्लॉग पोस्ट करनी शुधुमात्र कल के एक विषय पोस्ट कर विषयटी हे और चैनल मोनेटाइजेशन ऑन हो गए तो सबार प्रथमे तोमाके जानाई कंग्रेचुलेशन मोनेटाइजेशन ऑन हो गए ठीक तार जोन्नो कि बोल तो आमी ना जो तो तुम्हें नेगेटिव भिडियो करी ना क्या तुम्हारे एक्चुअली नेगेटिव भिडियो ठीक ना ओगुलो तुम्हार भूलगुलो जो तो आमी धरिए दी ना क्या लास्ट एट लास्ट किन्तु माने तुम्हें भूल करो बोले किन्तु से भूलगुलो आमी धरिए दी ताई बोले जे तुम्हार चैनल मोनेटाइजेशन हो गए नतून चैनल तो 28 दिन खुले मात्र चैनल वाच टाइम कमप्लीट कर सबसक्राइबर कमप्लीट कर मोनेटाइजेशन ऑन करते पे तो तरह तो एक कंग्रेचुलेशन तो तुम्हार प्राप्य थे जाए तो सेटाई जानाते भिडियोटी करते आसलम तो तुम्हें एक कथा बोली ठीक है तुम्हें तो लोकर ब्लॉगिंग चैनल देखे खूब मैंने लोकर ब्लॉग देखे खूब हिंसा करो ना जे ओ ब्लॉग कर सारा दिन डेली काजकर्म कर एत टाक इनकाम कर टाक दिए अब कत किचू कर फलते तो तुम्हार चैनल तो एक् बस भलो ग्रो कर दुटो चैने तुम्हार बस भलो ग्रो कर तुम्हार आगे तो भलो ग्रो कर नतून नतून बस भलो भिउज आस क्ज करो ना लोकर पेचन लगे बंद कर दे ये चैनल पड़े थको ना डेलि क्षकर्म देखाओ तुम देखो तुम्हार कत्यूज आसे ना डेलि भिडियोते भिउज आसे क्या जान तुम्हार भूलगुलो धरार जो एट लास्ट तुम्हार भूल हाँ तुम्हें भलोबे अवश्य लोके देखे ता तो चोखे पटी पड़े थके कि देखते पाए बाट तुम्हार कि भूल आज से भूलगुलो सबाई करो ठीक है तुम्हें करो प्रत्येक दिन और निखुत भावे भिडियो करा जाए ना से भूलगुलो देखान जो कने देखे ठीक है अभी जदि तुम्हारे एक सबसक्राइबर कारण सबसक्राइबर ना करा थकले तो चैनल जो सबसक्राइबर ना करी तो तुम्हार भिडियो देखते पाबना ना टाइम बाय टाइम ता तुम्हार भूल नहीं कथा बोलो कि तुम्हें ना देखले पर तुम सम्पर्क बोलो कि बोलो तो तुम्हारे एक सबसक्राइबर और व्यूअर्स जेन्युइन व्यूअर्स किन्तु ठीक है तो तार जोने तुम्हें कंग्रेचुलेशन जानाच्छि कारण आमार थेके तो तुम किछु आर्न करबे ना एरपर चैनल जखन मोनेटाइजेशन हो गेछे एरपर तो आमार थेके तो किछु तुम आर्न करबे करबे ना আমি যখন তোমার ভিডিও স্কিপ করব না পুরোটা দেখব তখন তো তুমি আমার থেকেও কিছু টান করবে করবে না তো সেই তার হিসাব কি তুমি আমাকে দেবে দিও কিন্তু যতেও বলেছো যে তুমি তোমার এই টাকা দিয়ে ট্রিটমেন্ট করবে তো ঠিক আছে ট্রিটমেন্ট যে কত করবে সেটা তোমাদের দেখাই যাবে ট্রিটমেন্ট যদি করার ইচ্ছা থাকতো না তাহলে নিজে গয়না কাটি বিক্রি করে দিয়ে ট্রিটমেন্ট করতেন তো এই হলো একটা বিষয় কথা বলি তাহলে কাল কে আমি একটা ভিডিও দেখলাম সেখানে ঝুমাদির বলে ভিডিও ঝুমাদি কে তোমরা অনেক কে চেনো বলে সবাই চেনো যদি না চেনে থাকো তাহলে তুমি সার্চ করে আনতে পারো দেখবা ঝুমাদি বলে লিখলে পড়ে ঝুমার ভিডিও সমস্ত ভিডিও চলে আসবে তো ঝুমার কালকের যে ভিডিওটা করেছিল সেই ভিডিওতে দেখলাম এবং দেখে সত্যি আমার ভীষণ খারাপ লাগলো भीषण काज छिलो क्यों ना ओके ना कि टर्चार करा हे भीषण मारधर करा हे तो और बाड़ी साधारण ऐले आर माँ आर ओ आर माँ के खूब एक बस देखा जाए ना बाट और माँ आर कि आर तो क्यों नहीं टर्चार कर मत तो टर्चार क्या करो तो और ऐले निजे मायर गए हाथ दिए क्यों हाथ दिए निश्चय ऐलर को चाहिदा छो से चाहिदाटा माँ पूरण करते ठीक से মানে ছেলে মার গায়ে হাত দিয়েছে তাই তো এবার আমি অনেকের ভিডিও দেখলাম এই সম্পর্কিততে অনেকের ভিডিও দেখলাম যে ছেলেকে কুশিক্ষা মায়ে দিয়েছে হ্যাঁ অবশ্যই ছেলেকে কুশিক্ষা মায়ে দিয়েছে কারণ কি বলতে একটা বাচ্চা তো আর হয়েই মানে সবকিছু শিখে আসে না আস্তে আস্তে দেখতে দেখতে যেটা দেখবে সেটাই কিন্তু শিখবে যেটা দেখবে সেটাও কিন্তু শিখবে তা ঝুমাদের সাথে যে খুব একটা বেশি ভালো কিছু হয়েছে তা কিন্তু নয় ওর ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে ও কতটা যন্ত্রণা নিয়ে কিন্তু ওই নাচগুলো করে অ্যাকচুয়ালি ওর ভিডিও দেখে না আমার কোনোদিন রাগ হয়নি বিশ্বাস করো কখনো কোনোদিনও ওর ভিডিও দেখে রাগ হয়নি আমার যখন মুড অফ থাকে তখন আমি ওর ভিডিওগুলো চালিয়ে দিই
বুঝলে, চালিয়ে দিয়ে একটু মুডটা ফ্রেশ করে নিই। ও হচ্ছে মুড ফ্রেশের ওষুধ বলতে গেলে, কারণ ওর ভিডিও দেখে সাধারণত কেউ রাগ করতে পারবে না, সবার মুখে হাসিই পাবে। কারণ ও যে কোয়ালিটির ভিডিও করে না, সে কোয়ালিটিতে কেউ মানে কেউ রাগ করার মতো নেই। শুধু ও সাইজ দুটো একটু বড় বড় করে নেয়, করে নিয়ে জাস্ট একটু নাচে না, কি করবে বলো? ও সাইজ যাতে ছোটো হয় তাহলে বড় করবে না? এতে কিন্তু আমি মনে করি আমার যেরকমভাবে হাসি পায় না, এতে কিন্তু প্রত্যেকে সেরকমভাবে হাসি পায়। বাট কালকে সেই ভিডিওটা দেখলাম যে কতটা মানে কষ্ট পাচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলতো, মানুষ না দিতে দিতে মানুষের চাহিদা পূরণ করতে করতে, মানুষের চাহিদা পূরণ করতে এমন একটা জায়গায় চলে আসে না, সেইখান থেকে না সেই চাহিদাটা পূরণ করা সম্ভব নয়। তাই যখন তোমার কাছে কোনো কিছু আবদার করে না, একটা বাচ্চাই বলো বা একটা বয়স মানে একটা লেভেলের মানুষই বলো, যে তোমার কাছে যখনই একটা কোনো কিছু আবদার করবে না, তোমার সাধ্যের বাইরে হলে না তুমি সেটা কখনো কোনো দিনও দেওয়ার চেষ্টা করবে না। কারণ আজকে এইটুকু একটা জিনিস আবদার করছে, এমন একটা টাইম আসবে তুমি সেই আবদারটা মেটাচ্ছ, তারপরে এর থেকে একটা বড়ো জিনিস আবদার করছে তুমি সেই আবদারটা মেটাচ্ছ, তারপরে এইটুকু একটা জিনিস আবদার করছে সেই আবদারটা মেটাচ্ছ। বাট এমন একটা টাইম আসবে না আবদারের পরিমাণটা এত বড় হয়ে যাবে, তখন তোমার পক্ষে সেটা মেটানো সম্ভব হবে না। তখন কী করবে, মারধর টর্চার এগুলো শুরু হয়ে যাবে। কেন কেন তুমি দিতে পারছো না? সেই ভিডিওটা দেখলাম, ছেলের খাট নেই, খাট খাট করে দেবো, ঘরে খাট নেই, সে একটা খাট করে দেবে। কী বিক্রি করে? ওর বাবার দেয় একটা হাড় বিক্রি করে। আর কী করবে, ওর জামা কাপড় পরবে, যদিও সাজতে গুছতে ভালোবাসে, জামা কাপড় কিনবে যাতে করে একটা শর্ট বানাতে পারে। আর কী করবে, আর ওর মায়ের জন্য একটা ওয়াশিং মেশিন কিনে দেবে। মায়ের কথা না প্রত্যেক ছেলে মেয়েই ভাবে, একটু মায়ের কথা প্রত্যেকটা ছেলে মেয়েই ভাবে, কিন্তু কিছু কিছু ছেলে মেয়েরা আছে না মায়ের কথা একটুও ভাবে না, বুঝতে পারলেন তো? ঝুমাদের এই অবস্থার জন্য ঝুমাদের যে এরকমভাবে দাঁড়িয়ে না, তার থেকেও আমার মনে হয় বেশি দায়ী তার আশেপাশের মানুষগুলো। কারণ তার সাথে যাতে জীবনে প্রথম থেকে যাতে ভালো কিছু হতো, আশা করছে এই লেভেলে ওকে নামতে হতো না। তাই ঝুমাদের মানে দিকে আঙুল তোলার আগে না তার আশেপাশে পরিবারের দিকে একটু আঙুল তোলাটা আমার মনে হয় খুব প্রয়োজন। কারণ কী বলতো, একটা মেয়ে কখন তার শরীরের মানে প্রত্যেকটা জিনিস কখন পাবলিক ওপেন করে বলতো, যখন তার কিছু করার থাকে না। কারণ ঝুমাদের যা অবস্থা না, ওর কিছু করার নেই। আর কালকের যে ভিডিওটা ও বললো যে আমি আর কয়েকদিনের বা বাঁচবো, মরে যাবো, কথাটা শুনে সত্যি খারাপ লাগে। হয়তো অনেকেই ওকে নিয়ে অনেক রকম ভিডিও বানিয়েছে, কেন তুমি এরকম করছো, অনেকেই ওর চ্যানেলে অনেক রকম রিপোর্ট করেছে, বাট তবুও রিপোর্ট করেছে, তবুও বলবো যে কোথাও যেন একটুখানি খারাপ লাগা থাকলেও থাক মানে থেকে যায়, যে কারো জীবিত মানুষ হট করে বলে যে আমি আর বাঁচবো না, মরে যাবো, সত্যিই খারাপ লাগে সে কথাগুলো শুনে। তারপর যে দিনের পর দিন টর্চার হচ্ছে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, তোমরা এটা সকলে জানো যে ঝুমা যখন ভিডিও করতো মানে আগের সময় তখন ক্যামেরাম্যান ওর ছেলে হতো। আচ্ছা ওর ছেলে তো যথেষ্ট বড়ো, মাধ্যমিক মানে ক্লাস টেনে পড়ে, অর্থাৎ 15 বছর বয়স, একটা 3 বছরের বাচ্চাও বোঝে যে কোনটা ভালো কোনটা খারাপ। আর ওই 15 বছরের ছেলে বোঝে না যে কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে। সে কি ওর মা যখন ওই ভিডিওগুলো করতো প্রথম প্রথম, সে কি পারতো না তার মাকে মানা করতে, বলতে পারতো না যে মা আমার কোনো কিছুর দরকার নেই, আমার টাকা পয়সার দরকার নেই, আমার চাহিদা মেটে মানে আমার এত এলাহি জীবনের দরকার নেই, তুমি জাস্ট আমাকে নুন ভাত দাও, ভালোভাবে থাকো, বলতে পারতো না ও? ও কিন্তু তা কখনোই করেনি। ও বরঞ্চ কী করেছে, ওর মার এটা এনজয় করেছে না, ওর মা যে ভিডিও করছে ওটা এনজয় করেছে। আর এখন অনেকেই বলছে হ্যাঁ তুমি তো তোমার ছেলেকে শিক্ষা দিয়েছো, ছেলে এখন কী করতে পারছে না, সমাজের মধ্যে মুখ দেখাতে পারছে না, বন্ধু বান্ধবের সাথে মুখ দেখাতে পারছে না, তাই তোমাকে এসে টর্চার করছে। এই কথাটা ওর আগে মনে হয়নি যে এই ভিডিওটা আমার বন্ধু বান্ধব দেখবে, আমার মার ভিডিওটা, তা আমি মার ক্যামেরাম্যান হব না, মাকে একটু মানা করি, মাকে একটু বলি যে মা আমার দরকার নেই এত এলাহিভাবে জীবনযাপন করা, তুমি আমাকে নুন ভাত খাইয়ে বেঁচে এরকম। রেগেছিলো তো যখন ইউটিউব করতো না, তখন তো বেঁচে ছিল না, না খেয়ে তো ছিল না, এক প্রকার তো খেয়ে বেঁচেছিলো, তো সেইভাবেই নিয়ে থাকতো, কি এত দরকার ছিল যে এত হেলাইভাবে জীবনযাপন করতে। বাড়িতে দেখলাম একটা কম্পিউটার, নিশ্চয় ওর দাম নিয়েছে, ভালোই নিয়েছে দাম, এমনি এমনি কেউ কাউকে গিফট করে না না, তো সেগুলো একটু বুঝতে হবে। সবসময় যে একটা মানুষের ওপর আঙুল তুলবে সেটা কিন্তু ঠিক না। আর হ্যাঁ, এর অবশ্যই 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 কিছুটা হলেও ঝুমা দায়ী, কিছুটা হলেও ঝুমা দায়ী, বাট তার আশেপাশের মানুষগুলো না সবথেকে বেশি দায়ী।
তো যাই হোক, ওর ওই ভিডিওটা দেখে আমার কোথাও খারাপ লেগেছিল যে এই মানে বয়সের এখনো কিছুই হয়নি, হঠাৎ করে বলছে আমি মরে যাবো, আমি বাঁচবো না, তারপর ছেলে টর্চার করছে, এগুলো দেখে খারাপ লাগলো। তাই তোমাদেরকে একটু বলতে আসলাম এই বিষয় নিয়ে। হয়তো এই কথাগুলো আমার এই কথাগুলো কারো ভালো লাগতেও পারে, কারো খারাপ লাগতেও পারে, বাট আমার কিছু করার নেই, আমার এটা মনের কথা, তাই আমি বললাম। আমি চাই না যে নিজের মনের কথা ছাড়া অন্য কোনো কথা বলে তোমাদেরকে মানে ঠিক আসে না, নিজের মন যেটা বলে সেটা বলাই আমার মনে হয় সব থেকে শ্রেষ্ঠ। তো বন্ধুরা আজকে এইটুকুই থাক, আবার আসছি একটু পরে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকো, ভালো থাকো এবং সাবধানে থাকো। টাটা, বাই বাই।